নমস্কার বন্ধুরা, আনবিলিভেবল মিস্ট্রিজ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলে আপনারা এমন কিছু ঘটনা সম্বন্ধে জানতে পারবেন যা কিনা হয়তো এর আগে কোথাও শোনেননি। মঙ্গলের শব্দ শুনবেন, রেকর্ডিং পাঠালো পার্সিভিয়ারেন্স। মঙ্গলে প্রাণের খোঁজ বরাবর করে এসেছেন বিজ্ঞানীরা, তবে এই প্রথম তাদের হাতে এলো মঙ্গলের বায়ুমণ্ডলের শব্দ। বলা ভালো, পৃথিবীকে মঙ্গলের শব্দ শোনালো নাসার পার্সিভিয়ারেন্স। মঙ্গলের পৃষ্ঠে হাঁটছে পার্সিভিয়ারেন্স, সেই শব্দ রেকর্ড করে পাঠিয়েছে এই মহাকাশযান। দুটি অডিও রেকর্ডিং হাতে এসেছে নাসার বিজ্ঞানীদের। লাল গ্রহে হাওয়ার জোর কতটা, এই রেকর্ডিংয়ে তার প্রমাণ মিলেছে। হাওয়ার শব্দের সঙ্গে পার্সিভিয়ারেন্সের চলার শব্দ মিশ্রিত হয়ে রেকর্ড হয়েছে। সেই রেকর্ডিং প্রকাশ করেছে নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি বা জেপিএল। এই শব্দ রেকর্ডিং করা হয়েছে পার্সিভিয়ারেন্স রোভারের সুপারকাম মাইক্রোফোনে। এরই সঙ্গে রেকর্ড করা হয়েছে মঙ্গলের লেজার শটের কিছু দৃশ্য। নাসার টুইটারে সেই দৃশ্য তুলে ধরা হয়েছে। পৃথিবীর পৃষ্ঠের শব্দের থেকে বেশ কিছুটা পার্থক্য রয়েছে মঙ্গলের থেকে পাওয়া শব্দের, জানিয়েছেন বিজ্ঞানীরা। রোভারটি 16 মিনিটের একটি ফুটেজ পাঠিয়েছে, যেখানে চলার দৃশ্যের সাথেই ধরা পড়েছে মঙ্গলের শব্দ। এর আগে 18 ফেব্রুয়ারি নাসার পার্সিভিয়ারেন্স রোভারের হাই রেজলিউশন ইমাজিং এক্সপেরিমেন্ট ক্যামেরায় তোলা ছবি প্রকাশ করে। মঙ্গল গ্রহে গভীর এক গর্তে নেমেছে রোবট। জানা গিয়েছে 6 চাকার এই যান আগামী 2 বছর মঙ্গল গ্রহ থেকে নমুনা সংগ্রহের কাজ করবে। মঙ্গলের বিভিন্ন প্রান্তে প্রাণের সন্ধান চালাবে এই মহাকাশ যানটি। অতীতেও মঙ্গলের মাইক্রো অর্গানিজমের অস্তিত্ব ছিল কিনা তার সন্ধান চালাবে নাসার পাঠানো এই রোভার। হাই রেজলিউশন ইমাজিং এক্সপেরিমেন্ট বা হাইরাইজ ক্যামেরায় দেখা গিয়েছে প্যারাশুটের ছবি। এই ক্যামেরা পার্সিভিয়ারেন্স থেকে 435 মাইল দূরে রয়েছে। প্রতি ঘন্টায় 6750 মাইল বা প্রতি সেকেন্ডে 3 কিলোমিটার পথ অতিক্রম করছে। নাসার বিজ্ঞানীরা জানাচ্ছেন, রোভারটি মঙ্গল গ্রহের উপরে থাকা বদ্বীপের মতো চেহারার একটি অংশে 2 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবতরণ করেছে। আগামী 2 বছর ওই এলাকাতেই পার্সিভিয়ারেন্স প্রাণের সন্ধান চালাবে। নাসার বিজ্ঞানীদের অনুমান, মঙ্গল গ্রহে পাথরের যে কোনো রকম মাইক্রো অর্গানিজমের অস্তিত্ব সংরক্ষণের ক্ষমতা রয়েছে। ফলে অতীতে যদি মঙ্গলে প্রাণীর অস্তিত্ব থেকেও থাকে, তাহলে এই পাথরের মধ্যেই তার ইঙ্গিত মেলার আশা করছেন বিজ্ঞানীরা। বন্ধুরা, এই ঘটনাটি নিয়ে আপনাদের কি মতামত তা কমেন্টস করে জানান। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।